এখন বৃষ্টি হচ্ছে চারি সাইডে বৃষ্টি হচ্ছে। আন্দামানে দেখো কত বৃষ্টি হয়, কিরকম বৃষ্টি হয় দেখেছো আন্দামানে। তো হ্যালো গাইজ, আমার নাম রূপম। আমার এই একটা শর্ট চ্যানেল, সেটাতে আমি লং ভিডিও বানাই আর শর্ট ভিডিও বানাই। এখন বৃষ্টিটা হচ্ছে, দেখুন আকাশের অবস্থা দেখুন, চমকাচ্ছে। বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেছেন? দেখেন, 1 মিনিট ক্যামেরাটা পরিষ্কার করতে হবে। ক্যামেরাটা কিছু আবছা জল লেগেছে। ভালো পরিষ্কার যাই হোক, এরকম বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে বাইরে, গাড়িও আসতেছে। আজকে 10ই সেপ্টেম্বর, খুব ভালো লাগছে সকালটা। ডেইলি এমনিতে আন্দামানে বৃষ্টি হয়, তাও আজকের দিনটা খুব ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। ওকে, এই দেখো আন্দামান।